কেন হলাম শিয়াল, হায় হায় কেন হলাম শিয়াল, আমি মূর্তিমান জঞ্জাল। কেন হলাম শিয়াল, হায় হায় কেন হলাম শিয়াল। আদর করে ঠাম্মা বলতো আমায় গাবদু, আসলে আমি চার পেয়ে এক বুদ্ধু। গাবদু কেন হলি শিয়াল, হায় হায় কেন হলাম শিয়াল, আমি মূর্তিমান জঞ্জাল। কেন হলাম শিয়াল, কেন হলাম শিয়াল, আমার মনের মাঝে কি যে ভীষণ ব্যথা। পশু আর পাখি কেউ কয়ে না কথা, জন্ম থেকেই পোড়া কপাল, জন্ম থেকেই পোড়া কপাল, আমি মূর্তিমান জঞ্জাল। কেন হলাম শিয়াল, কেন হলাম শিয়াল, কেন হলাম শিয়াল, হায় হায় কেন হলাম শিয়াল। লম্বা লম্বা মিষ্টি মিষ্টি গাজর, কি মজাই না লাগছে দিতে কামড়। একটু একটু করে গোটা গাজর খাই, লম্বা ঢেকুর তুলে খুশিতে গান গাই। আহা, আমিও কি সুন্দর গান লিখতে শুরু করেছি। সাবাস খরগোশ সাবাস। নমস্কার খরগোশ ভাই। মনেছে এই অপায়টা কোত্থেকে জুটলো? না, গাজর আর আজকে হজম হবে না। হ্যাঁ হ্যাঁ, শিয়াল ভাই নমস্কার। এই গাজরগুলো খুব ভালো, তাই না? গাজর? কি গাজর? কোথায় গাজর? যেটা তুমি খাচ্ছিলে, তুমি পিছনে লুকিয়ে রেখেছ। অকম্মের ঢেকে লোভ শোনো না। হ্যাঁ হ্যাঁ, ভালো তো কি। আমায় একটু দেবে, খুব খিদে পেয়েছে। এই রে, ভুলে গেছি, একটা জরুরি কাজ আছে, আমি চলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে গেল। সবাই আমাকে দেখেই মুখ ফিরিয়ে নেয় কেন কি জানি। কব্দু শিয়াল, তুই সত্যি মূর্তিমান জঞ্জাল। আমার পেটে আগুন জ্বলছে, আর জঙ্গল শুদ্ধ লোক কাঁড়ি কাঁড়ি গিলে চলেছে। হাতি কাকা, আমার খুব খিদে পেয়েছে, আমায় কয়েকটা পাকা কলা দেবে গো? পেটেতে ছুঁচোয় ডন দিচ্ছে। কে বললে ছুঁচোয় ডন দিচ্ছে? হ্যাঁ। তাহলে তো তোর কলা খাওয়া উচিত হবে না। কেন? ওই নরম নরম কলা খেলে
পেটের ছুঁচো আরো লাফাবে, তোর কষ্ট হবে। তুমি মস্করা করছো আর আমি অক্কা পাচ্ছি। কে মুখে মুখে তক্ক? তোর অক্কার আগে তোকেই ছক্কা মারি। না না, সবাই এমনিই বলে। এখনো আমার বয়স বাকি আছে বিয়ের জন্য। দেখতে শুনতেও তো আমি বেশ ভালো, তাও কেন কি জানি আমার বিয়েটা হচ্ছে না। আরে গবদু শিয়াল, তুমি কোত্থেকে এলে? ওপর থেকে? আরে তুমি? আমি তো এমনি আকাশপথে ঘুরছিলাম, আমার কিছু পাখি বন্ধু আছে তাদের সাথে। আচ্ছা, তোমার এই অভ্যেসটাই না ভালো লাগে না। সব ব্যাপারে মিথ্যে কথা বলো। আকাশে ঘুরছিলে, বলো না আজ আবার হাতি পালোয়ান লাথি মেরেছে। আরে না, চললে কোথায়? এই দেখো, তুমি তো সেদিনের কথা কোনো জবাবই দিলে না। কোনটা জবাব? তুমি আমায় বিয়ে করবে তো? দূর হ মুখ পোড়া, হারামজাদা, আলসে, হতচ্ছাড়া, বেহায়া, উজবুক, শিয়ালদের নামের কলঙ্ক। আমি তোকে বিয়ে করব? হারামজাদা, মুখ ডিম, মাথা মোটা, মরকট, আমার বংশের কলঙ্ক। আজও তুই একটা শিকার ধরে আনতে পারলি না, কুলাঙ্গার একটা। তুই কেন আমার ছেলে হয়ে জন্মেছিস? বেরিয়ে যা, বেরিয়ে যা আমার বাড়ি থেকে। শিকার যদি না আনতে পারিস তাহলে তোর এখানে কোনো ঠাঁই নেই। ভাগ, যা, বেরিয়ে যা। আজ যদি ফিরে আসিস তো তোর ঠ্যাং ভেঙে দেবো। ভাগ এখান থেকে, ভাগ। কেন হলাম শিয়াল? কেন হলাম শিয়াল? আমি মূর্তিমান জঞ্জাল, কাউকে তো পেলাম না আমি যে আমায় ভালোবাসে। আপন পর দুনিয়া ভর কেউ নেই আমার আশেপাশে। আসছে জন্মে যেন না হই শিয়াল, শিয়ালের জীবনটাই জঞ্জাল। না, এখানে আর থাকবো না, এই জঙ্গলে আর থাকবো না, নিজের বাড়িও আর ফিরে যাব না। কেন যাব? কে আছে আমার? না সঙ্গী আছে, না সাথী আছে। কার সাথে আমি মনের কথা বলবো? খালি পেটে কতদিন থাকবো? আমি শহরে চলে যাব। শুনেছি ওখানে ওখানে অনেক খাবার পাওয়া যায়, কিন্তু কিন্তু ওখানে কুকুরও আছে, খুব তাড়া করে ওরা শুনেছি। তাতে কি আছে? তাড়া করলে করবে, কামড়ালে কামড়াবে, দেখা যাবে। কিন্তু খালি পেটে আর থাকা যাবে না। আমি শহরে যাবই।
আমি রঙ্গ লাল ধোপা রঙে ভরা আমার আঙিন, আমি রঙ্গ লাল ধোপা রঙে ভরা আমার আঙিন, কোনো কিছু সাদা রাখি না, সব কিছু করি রঙিলা। আমি রঙ্গ লাল ধোপা রঙে ভরা আমার আঙিন। আরে এটা কে বটে? মনে হচ্ছে কোনো জানোয়ার হবে। শিয়াল নাকি? জঙ্গল থেকে এরা সব সব শহরের দিকে চলে আসে বটে। আরে ভাগ ভাগ এখান থেকে ভাগ। কতক্ষণ হলো এখানে ঘুরে বেড়াচ্ছি, এখানেও তো কিছু খাবার পেলাম না। ও জঙ্গলে তবুও জানোয়ারদের খেতে দেখা যায়, এখানে তো কিছু চোখেও পড়ছে না। ওই ধোপাটাকে দেখে ভাবলাম বোধহয় ভালো মানুষ হবে, কিছু খেতে দেবে, কিন্তু অত ছাড়া আমাকে পাথর ছুঁড়ে মারলো। দুঃখ করিস না গুপ্তু শিয়াল, তোকে তো ভাগ্যই লাথি মেরেছে। বউ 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 বউ। আমি কুকুর ঝগড়াটে, আমি কুকুর ঝগড়াটে। তোর নাম কল্টু, আমারও নাম বল্টে। আমরা কুকুর ঝগড়াটে, আমরা কুকুর ঝগড়াটে। বউ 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 বউ। আমি রাস্তার কুকুর, আমায় ভয় পায় সবাই। বাইরের কেউ ঢুকলে পরে তাকে আমি চমকাই। আমার নাম শুনে ভয় থর থর সবাই কাঁপে। আমরা কুকুর ঝগড়াটে, আমরা কুকুর ঝগড়াটে। মাংসের হাড় পেলে পরে কাউকে না আমি ভয় পাই। আমাকে সামনে দেখে সিংহ বলে পালাই। তুই শোকার আগেই আমি খাবো চেটে পুটে। আমরা কুকুর ঝগড়াটে, আমরা কুকুর ঝগড়াটে। বউ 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 আরে আমাদের মাংস নিয়ে কে যাচ্ছে রে? আচ্ছা বেটা, আমাদের ঝগড়ার ফায়দা তুলে হার নিয়ে পালা। ধর বেটাকে, ধর ধর বেটা ধর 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 ধর। এরা তো আমার দিকেই আসছে, পালাই পালাই বাবা। বেটা পালালো, চল খুঁজি। কেন? ও তো মাংসটা ফেলে পালিয়েছে, দেখছিস না? হ্যাঁ? আমি রঙ্গ লাল ধোপা রঙে ভরা আমার আঙিন, কোনো কিছু সাদা রাখি না, সব কিছু করি রঙিলা। লাল উবে এই চাদর, উলবে এই ওড়না, গেরুয়া হবে এই কাপড়, এইটা নীল। আরে এটা কি বটে? কোনো জন্তু জানোয়ার পুরো মুড়ে গেল না তো? লাও, পুরো নীল রংটাই বরবাদ। লাও আবার বাজার যাও, রং কেন বটে। আরে এটা কি জানোয়ার বটে? ই তো বোঝা যাচ্ছে না বটে। ইমন জানোয়ার না দেখেছি না শুনেছি বটে। ই ভাই, তুই এখানে থাক বটে, আমি আমার বউকে ডেকে আনি।
ও অনেক জানোয়ার চিনে বটে। হ্যাঁ ভাই, এখানে থাকো বটে। আমি আমি আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেও না। এবার কি করব? এবার কোথায় পালাবো? কাদ্দু, এরা দুজন আজ ছাড়বে না। কালটু, সামনে দেখ। এটা কে রে? বুঝতে পারছি না ভাই, দেখে তো ভয়ানক মনে হচ্ছে। চল বলতে পালিয়ে যাই। ওরে পালাবি কোথায়? চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে লেজ নেড়ে যা। কি বাঁচান, বেঁচে গেছি। কিন্তু আমাকে দেখে ওই মানুষটা আর কুকুর দুটো ভয় পেল কেন? কিচ্ছু বুঝতে পারছি না। বাপরে বাপ! কিন্তু দৌড়তে দৌড়তে জানই বেরিয়ে গেছে। শহরে গেছিলাম খাবারের আশায়, কিন্তু জীবনটাই চলে যাচ্ছিল। চলো এবার জল খেয়ে খিদে মেটাই। আরে, আমি নীল হয়ে গেলাম কি করে? ও, মনে পড়েছে, সেই নীল রঙের ডাব্বায় পড়ে গিয়েছিলাম। সেই ডাব্বায় ডুবেই আমার রং নীল হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু কিন্তু এই রং তুলবো কি করে? হ্যাঁ, যাই নদীর জলে ডুবে আসি। হ্যাঁ, আচ্ছা, এই জন্যই কি ওই লোকটা আর কুকুরগুলো আমায় দেখে ভয় পেয়েছিল? ওরা কি আমায় চিনতে পারেনি আমি যে শিয়াল? হ্যাঁ, চিনতে না পেরেই তো ঘাবড়ে গেছে। তাহলে কি জঙ্গলের জানোয়াররাও আমায় চিনতে পারবে না? যদি না চিনতে পারে, আমি জঙ্গলে ফিরে যাই। যদি না চিনতে পারে, তাহলে তাহলে দেখো আমি কি মজাটা দেখাই। বাবা রে বাবা, এটা আবার কি? তুমি কে ভাই? গাজর। গাজর? ও, তোমার নাম বুঝি গাজর? তোর বোকা, গাজর খাওয়া। আমি শুনেছি তোর কাছে খুব ভালো ভালো গাজর আছে। ওরে বাবা, এ তো দেখি সব জানে, অন্তর জানি নাকি? মনে হচ্ছে কোনো বড় সাধু ছদ্মবেশে এসছে। এই, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বিড়বিড় করছিস রে? গাজর। হ্যাঁ, এক্ষুনি আছি। দে। হ্যাঁ? ভালোই খেতে। এই যা, সরে দাঁড়া।
আরে এই ইঁদুর কোথাকার, এত বড় স্পর্ধা! আমি এখানে দাঁড়িয়ে আছি আর তুই বসে বসে কলা চিবচ্ছিস মরকট, হ্যাঁ? কলা, মিষ্টি মিষ্টি নরম নরম কলা। মহারাজ মহারাজ, আমি ঠিক বলছি, আমি নিজের চোখে তাকে দেখেছি। ওর সারা শরীর নীলবর্ণ। কিন্তু এরকম কোনো জন্তু আমাদের জঙ্গলেই তো নেই। মহারাজ, আমার মনে হয় ও কোনো অন্য জায়গা থেকে এসেছেন। কোথা থেকে? মনে হয় অন্য কোনো লোক থেকে, হতে পারে স্বর্গলোক থেকে। কি বলছিস? মহারাজ, খরগোশ ঠিকই বলেছে, আমিও তাকে দেখেছি এই একটু আগে। কেমন দেখতে ওকে? বললাম না, পুরো নীল। রং জিজ্ঞাসা করছি না, চেহারা চেহারা কত বিশাল সে! খুব একটা বড় না, কিন্তু গায়ে খুব জোর। আমায় আমায় এমন করে ধাক্কা দিয়েছে আমায়। কি বলছো কি? তাহলে কে ও? মহারাজ মহারাজ, জঙ্গলে একটা অদ্ভুত প্রাণী এসেছে। হ্যাঁ, প্রাণী নয়, প্রাণী নয়, ও মনে হয় অন্য কিছু। এরকম প্রাণী আমি আজ অব্দি দেখিনি। আচ্ছা, তুমিও দেখেছো? কোথায় কোথায় দেখেছো? জঙ্গলের ভেতর, সামনে সামনে। তোমরা চেঁচামেচি থামাও, আমি দেখছি ব্যাপারটা কি। খরগোশ, তুই এক কাজ কর, জঙ্গলের সব জন্তু জানোয়ারকে বল আমি ডেকেছি, আমরা সবাই যাব ওনার কাছে। হ্যাঁ মহারাজ। যেভাবে হোক জানতে হবে আসলে উনি কে। আমি কে আমি নিজেই জানি না, কিন্তু কেন আছি এটা জানি। আমার জন্ম হয়েছে যাতে আমি তোমাদের সেবা করতে পারি। আমি কোথা থেকে এসেছি? একটা দিব্য জ্যোতি ছিল, নীল রঙের জ্যোতি। মনে হলো আমি ওই দিব্য জ্যোতি থেকে বেরিয়ে এসেছি। চোখ খুলতেই দেখি এই জঙ্গলের মধ্যে তোমাদের মাঝখানে। ইনি তো দিব্যজ্ঞানী মহাপুরুষ। ভগবান ইনাকে আমাদের জন্যই পাঠিয়েছেন। এরকম বলতে নেই, উনি অবতার অবতার। ঠিকই বলেছো, কিন্তু এখানে উনি কেন এসেছেন? আমাদের দুঃখ দূর করতে এসেছেন। মহারাজ, একটা কথা বলবেন, এই জঙ্গলে আপনি কষ্ট করে কেন এসেছেন? আমায় তো এখানে আসতেই হবে, এখানে ছাড়া আমি যাবই বা কোথায়? মহারাজ, হ্যাঁ? আপনার কাছে আমার একটা নিবেদন আছে, হুম, অনুমতি দেন তো বলি। হ্যাঁ হ্যাঁ, বলো, নির্ভয় বলো। আমার অনেক বয়স হয়েছে, রাজকার্য আমি চালনা করতে পারছি না, আমার কোনো সন্তানও নেই। আপনি যদি দয়া করে রাজ্যভার তুলে নেন তাহলে খুবই ভালো হয়। দেখো, আমি এসেছি তোমাদের ভালোর জন্যে, কোনো রাজা হবার লোভ নেই আমার। না না, আপনি আমাদের হতাশ করবেন না প্রভু, আপনার মতো রাজা আমরা কোথায় পাবো? ঠিক আছে ঠিক আছে, এত করে বলছো, তাহলে আমি না হয় হলাম রাজা। নতুন মহারাজের নতুন মহারাজের নতুন মহারাজের আর একটা মিনতি আছে। হ্যাঁ বলো। জঙ্গলের সবাই আপনার জন্য কিছু না কিছু নিয়ে এসেছে, কিছু খাবার দাবার, কিছু ফলমূল, আপনি গ্রহণ করুন। বেশ, কিন্তু আমি যখন রাজা হব
তখন আমি রাজকর্মে এত ব্যস্ত থাকব, তখন আমার খাওয়া দাওয়ার ব্যবস্থা তোমাদেরই রোজই করতে হবে। তাই হবে, তাই হবে। সেই ব্যবস্থা আমরা সবাই মিলেই করব। কি তোমরা সবাই রাজি তো? হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই রাজি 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 রাজি। ঠিক আছে মহারাজ, আপনি এখন আরাম করুন। আপনি ডাকলে আবার চলে আসব। অনুমতি দিন। ঠিক আছে, এখন আমি বিশ্রাম করব। একান। হ্যাঁ, এখন আমি আরাম করব, শুধু আর শুধু আরাম করব, কোনো কাজ করব না। পড়ে থাকবে সামনে এলাহি খাবার দাবার, থাকবে স্বাধীনতা, যা খুশি করা। আরাম কেদারায় বসে সবাইকে হুকুম করব, শাসন করার নামে মূল্য ধরে নেব। মজায় মজায় কাটাবো দিন, আরে ঘুমিয়ে ঘুমিয়ে রাত। পুরনো চিন্তা সব ভুলে দুঃখ কষ্ট পার। কাল যে ছিল মামুলি শেয়াল, আজ সে জঙ্গলের রাজা। ধীরে ধীরে আমার মুঠোয় পূর্ব সারা দুনিয়াটা, পূর্ব সারা দুনিয়াটা। মহারাজের জয় হোক। মহারাজ, আপনার দয়ায় সবকিছু খুব ভালোই চলছে। কিন্তু মহারাজ, আপনাকে খুব চিন্তিত লাগছে। কি হয়েছে মহারাজ? আমরা আপনাকে কি সাহায্য করতে পারি? আদেশ করুন মহারাজ। না না, তেমন কিছু বিশেষ অসুবিধে নয়, তবে রাজার দরবার রানী বিনা কেমন ফাঁকা ফাঁকা লাগে। মহারাজ, আমরা আপনার বিবাহের ব্যবস্থা করছি। আপনি শুধু পাত্রী নির্বাচন করে দিন। ওই শিয়ালিনী। বাবা, কি সুন্দর জুটি! রাজা রানী দুজনকে খুব ভালো মানাবে। কি তোমার কোনো আপত্তি নেই তো? না না, আপত্তি কিসে? নতুন মহারানী জয় হোক! জয় হোক! জয় হোক! রাজা রানী জয় হোক, জয় হোক! জয় হোক! তাহলে আমরা আপনার বিবাহের ব্যবস্থা করি মহারাজ। শিয়ালিনী, তুমি খুশি তো? হ্যাঁ, আরে রাজ দরবারে শিয়ালের ডাক থেকে এলো। আরে, উনি তো আমাদের মহারাজা। মহারাজের আওয়াজ শিয়ালের মতো। মহারাজ শিয়াল, মহারাজ শিয়াল, আ আ। কি হয়েছে? তোমরা সবাই এগিয়ে আসছো কেন আমার দিকে? তোমরা সবাই যে যার জায়গায় বসো, যে যার জায়গায় বসো। বদমাস, তুই আমাদের বুদ্ধু বানিয়েছিস। বেটা শিয়ালের বাচ্চা, রাজা হবার ভান করছিস। আমি তো তোকে আজ পা দিয়ে পিষে ফেলবো। উল্টো করে মারো ওকে, হতচ্ছাড়া আমার সব গাজর খেয়ে নিয়েছে। নীল রং মেখে আমাদের ভালো বোকা বানিয়েছিস। মারো ওকে। মার, মার ওকে, মার সবাই মিলে, মার, মার ওকে, মার।